আমি এখানে আটকে থাকা স্টাফ মেম্বার্স আর কাস্টমারদের ছেড়ে দেবো একটা শর্তে। আমার জন্য আপনাকে 8টা টাস্ক করতে হবে। কতগুলো ইনোসেন্ট মানুষকে আটকে রেখে আপনি জানেন আপনি কি করছেন? ডু ইউ হ্যাভ এনি আইডিয়া? আপনার প্রথম টাস্ক দেবদূত পালকে খুঁজে আনুন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আমরা আপনাদের লাইভ দেখাচ্ছি। ইউসুফ আব্দুল্লাহ নামে একজন সন্ত্রাসবাদীর আক্রমণ এটা। কি বলছেন কি? ও টেররিস্ট নয়, ও একজন শিক্ষক। প্রত্যেকটা টাস্ক করার জন্য একটা নির্ধারিত সময় থাকবে। তার যদি সেই সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে আমি সবাইকে ছেড়ে দেবো, না হলে বাধ্য হয়ে আমাকে সবার অ্যাকাউন্ট ক্লোজ করতে হবে। টাস্ক সময় কি বলছেন কি আপনি? ইজ দিস আ গেম অর হোয়াট? আই হেট ইউর ল, আই হেট দ্য হোল সিস্টেম। জাস্ট স্টপ দিস ব্লাডি গেম নাও, হ্যাঁ? ড্যাম ইট! সেভিংস অ্যাকাউন্ট নাম্বার 5006666838 মনে পড়ে? একটা প্যাটার্ন তো আছে। 3টে ক্লু, 3টেই রিলেটেড টু পিপলস ওয়েলফেয়ার ব্যাংক। তোমার গান না তুমি তোমার পেছনে গুজে রাখো। কান্ট ওয়েস্ট এনি মোর টাইম। আমি মরতে আসিনি। এই গানস, অ্যামিউনিশনস, প্রফেশনাল ক্রিমিনাল হায়ার করা, এই ফুল সেটআপ খরচা তো আছে। They are going to shoot you on sight. You are under arrest. ওকে।